বর্ষায় বাচ্চা বারবার অসুস্থ হয়ে পড়ছে, তাহলে অবশ্যই ট্রাই করুন এই সিক্রেট টিপস। ওয়েদার চেঞ্জের টাইমগুলোতে বাচ্চারা সাধারণত ভীষণ সেন্সিটিভ থাকে, তাই আমি আমার বাচ্চার জন্য 100 বছরের পুরানো এই আয়ুর্বেদিক টিপসটা ফলো করি। এখানে আমি ব্যবহার করেছি রাম তুলসী, তুলসী, আদা, এক টুকরো দারচিনি আর লবঙ্গ। তারপর ভালোভাবে এগুলোর পেস্ট বানিয়ে নিলাম। তারপর একটা পাত্রের মধ্যে 1 গ্লাস জল দিয়ে এই পেস্টটা ভালো করে ফুটিয়ে নিলাম। এই পেস্টটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ ওই 1 গ্লাস জলটা হাফ না হয়ে যায়। আর এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ মধু। বাচ্চার ইমিউনিটি বুস্ট করে, ডাইজেশনে হেল্প করে আর কোল্ড কাপ থেকে দূরে রাখতে পারে। বাচ্চা খুব ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে, তাদের সাথে রেসিপিটা শেয়ার করুন।